হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার, অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। বন্ধুরা, আজকে শুরুতেই আমার কিছু কলিয়াস দেখাচ্ছি, কারণ অনেকে কমেন্ট করেছিল যে দাদা তোমার কলিয়াসগুলো কীরকম আছে, অনেক দিন কোনো আপডেট দাও না। আজ অনেক দিন কলিয়াসের কোনো আপডেট দেওয়া হয়নি, কারণ কলিয়াসগুলো কলিয়াসের মতনই আছে, আলাদা কিছু হয়নি। কিন্তু এইবার খুব শিগগিরই কলিয়াসের ওপর বিভিন্ন ভিডিও আসতে শুরু হবে, কারণ বর্ষা যেহেতু চলে এসছে, তো কলিয়াসের ওপর কিন্তু ভিডিও আসবে। তো কলিয়াসের ভিডিওর জন্য স্টে টিউন থাকো। আর তোমাদের যদি কলিয়াস নিয়ে কোনো সমস্যা হয়, আজকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করো, আমি যাতে নেক্সট ভিডিওতে সেই সব সমস্যাগুলো তোমাদের সমাধান করতে পারি। তো এবার আজকের টপিক নিশ্চয়ই তোমরা এতক্ষণ দেখে নিয়েছো থাম্বনেলে, টাইটেলে। হ্যাঁ, একদম ঠিক ধরেছো। আজকে কথা হবে বর্ষায় গোলাপ গাছের যত্ন নিয়ে। বর্ষার সময় গোলাপ গাছে কী যত্ন করতে হয় জানতে হবে, তো সেগুলোই তো করতে হবে। তা না হলে গোলাপ গাছ কিন্তু ভালো হবে না, বা গোলাপ গাছে হতে পারে বিভিন্ন ধরনের সমস্যা। কি সেই সমস্যা আর কীভাবে তার সমাধান করব, চলো জেনে নিই আজকের ভিডিওতে। তো তোমরা সবাই জানো আমার কাছে বেশ কিছু গোলাপ গাছ আছে মাটিতে, আর বেশ কিছু গোলাপ গাছ আছে ঘ্যাসে। এবার এই বর্ষা শুরু হওয়ার আগে আমি গোলাপ গাছগুলোতে কি কি পরিচর্যা করি আর কোন কোন বিষয়গুলো নজরে রাখি, সেই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। চলো এবার এক এক করে জেনে নেওয়া যাক এই সময় তোমাদের কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে। দেখো, প্রথমেই আমি তোমাদের যেই কথাটা বলবো সেটা হচ্ছে আগাছা। গোলাপ গাছের গোড়ায় যেন কোনো রকমের আগাছা না থাকে। আগাছা থাকলে কি হবে না, এক তো রোগ পোকা হতে পারে এই আগাছা থেকে, কারণ এই আগাছার মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় বাসা বাঁধতে পারে। আর 2 নম্বর তোমাদের কি হতে পারে না, বিভিন্ন ধরনের ফাঙ্গাসজনিত সমস্যা কিন্তু এই আগাছা থেকে তৈরি হতে পারে। তাই আমি তোমাদের বলবো, প্রথমেই তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই আগাছা। তোমাদের গোলাপ গাছের গোড়ায় যত আগাছা আছে সেই আগাছাগুলো তোমাদের নির্মূল করতে হবে। যত আগাছা আছে সেই আগাছাগুলো তুলে ফেলো। আরেকটা তোমাদের লাভ হবে আগাছা পরিষ্কার করলে, সেটা হচ্ছে যখন বৃষ্টি হবে না, যখন বর্ষার সময় বৃষ্টি হবে না, সেই সময় যাতে তাড়াতাড়ি মাটিটা শুকিয়ে যায়, এটাও কিন্তু একটা ব্যাপার হবে। কারণ দেখো, বর্ষার সময় ক্রমাগত বৃষ্টি হতে থাকবে, আর মাঝে মাঝে ধরো 2-2.5 ঘন্টার জন্য ধরো রোদটা বেরোলো। সেই সময় যাতে তোমাদের গাছের গোড়াটা খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়, তার জন্য কি করতে হবে, তোমাদের গাছের গোড়ায় যত আগাছা আছে সেই আগাছাগুলো তোমাদের কিন্তু প্রথমেই পরিষ্কার করে ফেলতে হবে। দেখো, আমার যদিও টবে গোড়ায় বেশি আগাছা নেই, আগাছা, শুকনো মরা পাতা কিচ্ছু রাখা তোমাদের যাবে না, সব কিন্তু তোমাদের এরমভাবে পরিষ্কার করে ফেলতে হবে, যেমনটা আমি করলাম। এবার এই তো তোমরা আগাছা পরিষ্কার করে ফেললে। এবার আগাছা পরিষ্কার করার পর কি, আগাছা পরিষ্কার করে যাওয়ার পর তোমাদের দেখতে হবে গাছে কোনো মরা ডাল বা শুকনো ডাল আছে নাকি। যেমন তোমাদের দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, এবার দেখতেই পাচ্ছ এখানে একটা শুকনো মরা ডাল আছে। এই ডালগুলো কিন্তু আমরা দেখো, এই যে অংশটা, এই যে শুকনো অংশ, তার একটু নিচ থেকে যেখানে সবুজ অংশ দেখা যাচ্ছে, তার ঠিক 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে আমরা কেটে দেবো। এগুলো কিন্তু সব বর্ষার আগেই তোমাদের করতে হবে। তা বর্ষার সময় যদি এইসব কাটিং করতে যাও, তাহলে তোমাদের গাছে কিন্তু ফাঙ্গাসজনিত বিভিন্ন সমস্যা দেখা যাবে। এবার সবসময় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে করবে, সোজাসুজি কাটবে না। আরেকটা জিনিস যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে বর্ষার সময় কিন্তু এইসব ফুলগুলো কিন্তু নেওয়ার কোনো দরকার নেই, কারণ এমনি বর্ষার সময় বর্ষা বলো গরমে বলো, ফুল ভালো ফোটে না। তো ফুল তোমাদের নেওয়ার দরকার নেই। যখনই কুড়ি দেখবে তখনই কিন্তু আমরা গাছগুলো থেকে কুড়িগুলো কেটে ফেলবো। এবার আজকে আমি তোমাদের যে টিপসগুলো বলছি, এগুলো কিন্তু আমি বরাবর এইগুলোই ব্যবহার করে থাকি, তার ফলে কিন্তু লাভ হয়। এবার দেখো, আমি তোমাদের মতনই গোলাপ করি, তোমরা যেরকম গোলাপ করো আমিও সেরকম গোলাপ করি, কিন্তু কিছু কিছু জিনিস মাথায় রাখি যাতে আমার গোলাপ গাছটা ভালো থাকে, যাতে আমরা শীতের প্রচুর পরিমাণে গোলাপ পাই, সেই ব্যবস্থাটা আমরা এখন থেকে করব। এইখানে দেখতে পাচ্ছ এই যে কুড়ি শুকানোর পর যে ডাল, এই ডালগুলো কিন্তু তোমাদের কাটতে হবে। অবশ্যই কিন্তু কোনো কাটার ইউজ করবে, নিজে হাত দিয়ে টানাটানি করতে পারবে না, টানাটানি করলে কিন্তু তোমাদের গাছে ক্ষতি হতে পারে। আর
যখনই তোমরা কাটার ইউজ করবে, যখনই তোমরা যে কাটার ইউজ করবে, কাটারটা যেন সবসময় শোধন করা হয়ে থাকে। কী দিয়ে শোধন করবো? সব থেকে ইজিয়েস্ট উপায় হচ্ছে তোমাদের যে কোনো হ্যান্ড স্যানিটাইজার যেটা আছে, হ্যান্ড স্যানিটাইজার স্প্রে করে দিলে বা হ্যান্ড স্যানিটাইজার একটু মুছে দিলে, সেটা দিয়ে পরিষ্কার করতে পারো, ডেটল দিয়ে করতে পারো, খুব ভালো, খুব ইজিলি তোমরা কিন্তু এটা করে ফেলতে পারবে। এবার কথা বলা যাক হচ্ছে ফাঙ্গাস নিয়ে। ফাঙ্গিসাইডে কী সমস্যা হয় জানো? বর্ষায় কিছু হোক না হোক তোমাদের গাছে কিন্তু ফাঙ্গাস একটা হবেই, মানে এটা মানে হবেই হবে। তো তার জন্য আমরা কি করব, আমরা যে কোনো ফাঙ্গিসাইড এবার সবসময় একটু ভালো ধরনের ফাঙ্গিসাইড নেওয়ার চেষ্টা করবে। আমি সিস্টেমেটিক ফাঙ্গিসাইডের কথা বলবো, যেগুলো আমি অলরেডি আমার চ্যানেলে শোকেস করেছি ভিডিও আকারে, যে কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবে না করবে সেই ভিডিওটা কাইন্ডলি দেখে নাও, আমি লিংক দিয়ে দিচ্ছি। এবার সেই ধরনের কিছু ফাঙ্গিসাইড আমরা কিন্তু গাছে স্প্রে করব, নট অনলি গাছে, গাছের গোড়াতেও কিন্তু স্প্রে করব বর্ষাকালীন চলাকালীন। এবার প্রতি সপ্তাহে একবার করে আমরা স্প্রে করব। ফাঙ্গাস লাগুক কি না লাগুক দেখার দরকার নেই তোমাদের, প্রতি সপ্তাহে ফাঙ্গিসাইড স্প্রে করবে আর গাছে গোড়াতেও দেবে। আর যখনই ফাঙ্গিসাইড দেবে তখনই আমরা কি করব না, অল্প একটু লিকুইড সোপ মিশিয়ে নেবো। লিকুইড সোপ, হ্যান্ড ওয়াশ যা আছে তোমাদের কাছে মিশিয়ে দিলে কি হবে না, তোমরা যেটা স্প্রে করছো ওটা অনেকক্ষণ গাছের পাতার মধ্যে স্টে করবে। কারণ জানো বর্ষায় সবসময় বৃষ্টি হতেই থাকবে, তো সেই যাতে যেটা তোমরা স্প্রে করছো অনেকক্ষণ গাছের পাতায় থাকে, তার জন্য আমরা কিছুটা লিকুইড সোপ দিতে পারো, বা তোমাদের কাছে স্টিকার থাকে, স্টিকার পাওয়া যায়, স্টিকারও তোমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারো ইজিলি। এরপর আমি কথা বলি রোগ পোকা নিয়ে। হ্যাঁ, রোগ পোকা দেখো, রোগ পোকা একটা বিশাল বড় সমস্যা, বিভিন্ন ধরনের পোকার আক্রমণ তো হতেই থাকে। তো তার জন্য আমরা কি করব, তোমাদের কাছে যেটা আছে সে নিম অয়েল হোক বা রোগর হোক, টাফগর হোক, সুপার সোনাটা যা আছে সেটা প্রতি সপ্তাহে আমরা স্প্রে করব। তার সাথে কি করব না, যেমনটা বললাম তার সাথে অবশ্যই স্টিকার মিশিয়ে দেবে। স্টিকার যদি তোমাদের কাছে না থাকে, হাত ধোয়ার সাবান বা তোমাদের কাছে যদি হ্যান্ড ওয়াশ থাকে, হ্যান্ড ওয়াশ সেটা মেশাতে পারো, লিকুইড সোপ বা শ্যাম্পু মেশাতে পারো, মিশিয়ে তোমরা গাছে কিন্তু স্প্রে করবে। গাছে পোকা থাকুক কি না থাকুক তোমাদের দেখার দরকার নেই, প্রতি সপ্তাহে তোমরা কিন্তু এটা স্প্রে করবে। আর চেষ্টা করবে যে বৃষ্টি শুরুর আগে একটু স্প্রে করতে, কারণ সঙ্গে সঙ্গে যদি দিলে আর বৃষ্টি শুরু হয়ে গেল, ওই দেওয়াটা বৃথা। আর যেহেতু বর্ষার সময় সবসময় মেঘলা আকাশ থাকে, তো তোমাদের দেখার দরকার নেই যে রোদ উঠে আছে কি নেই। তো যখনই তোমরা সুযোগ পাবে, যে ধরো এখন বৃষ্টি পড়ছে না কিন্তু সকালবেলা, তোমরা কিন্তু দিয়ে দেবে, ওরকম অপেক্ষা করবে না যে কখন বিকেল হবে তখন দেবো, ঠিক আছে? এইবার তোমাদের বলি মাইক্রোনিউট্রেন্ট, কারণ মাইক্রোনিউট্রেন্টের অনুখাদ্য নিয়ে কথা বলতে হবে, কারণ অনুখাদ্যের অভাব যদি তোমাদের দেখা যায়। এবার অনুখাদ্য আলাদা করে এই সময় স্প্রে করার কোনো দরকার নেই, ঠিক আছে? কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণ অনুখাদ্য আছে, তোমাদের বলেছি গাছ একদম সতেজ সবুজ হয়ে যাবে। তো আলাদা করে এই সময় কোনো রকম অনুখাদ্য দেওয়ার দরকার নেই। একটা জিনিস যেটা তোমরা এই সময় লক্ষ্য করবে, যে গাছের পাতা একটু ফ্যাকাশে টাইপের হয়ে যাবে। এই দেখো, এই বিভিন্ন ধরনের গাছের পাতাজনিত সমস্যা দেখা যাবে। এর জন্য আমরা যেমন ফাঙ্গিসাইড দেবো, ফাঙ্গাসজনিত সমস্যা দূর করার জন্য। দেখতেই পাচ্ছ গাছের পাতাটা কীরকম হচ্ছে। আর তারপর দেখবে ম্যাগনেসিয়ামের কিন্তু ঘাটতি এই সময় দেখা যাবেই যাবে। তার জন্য আমরা কি করব না, অ্যাপসম সল্ট আমরা প্রতি সপ্তাহে 2 গ্রাম পার লিটার জলে গুলে ভালো করে গাছে স্প্রে করব, আর গাছের গোড়াতেও কিন্তু অ্যাপসম সল্টটা দেবো। তাহলে কি হবে না, তোমাদের যে ঘাটতিটা, এই ম্যাগনেসিয়াম জনিত যদি ঘাটতি হয়, পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফ্যাকাশ হয়ে যাচ্ছে, শিরা দেখা যাচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু তোমাদের আর থাকবে না। এইটা কিন্তু মনে করে তোমাদের প্রতি সপ্তাহে একবার করে গাছে স্প্রে করতে হবে এবং গাছের গোড়াতেও দিতে হবে। এরপর আসি মেন কথাটা কি না, গাছের খাবার। নিশ্চয়ই তোমরা ভাবছো যে গাছের খাবার কি দিতে হবে। প্রথমত তোমাদের বলে থাকি, তোমরা যদি মিক্সড খাবার আমার কথা মতো গোলাপ গাছেও দিয়ে থাকো, আর কোনো রকমের খাবার তোমাদের এই সময় দিতে হবে না। কোনো রকমের তরল খাবার, কোনো রকমের রাসায়নিক খাবার গাছের গোড়ায় দেওয়া যাবে না। হ্যাঁ, যখন বৃষ্টি হবে না, বৃষ্টি পড়বে না, তখন কিছুটা তোমরা এনপিকে গাছে স্প্রে করতে পারো, যেমনটা আমি বলেছি। অবশ্যই ব্যালেন্সড এনপিকে, তার সাথে 0050 তোমরা গাছে স্প্রে করতে পারো। কিন্তু গাছের গোড়াতে কোনো রকমের রাসায়নিক খাবার, কোনো রকমের জৈব খাবার, সর্ষের খোল পচানো জল, বাদাম খোল, কিচ্ছু না। যেমনটা বাকি গাছের জন্য আমি তোমাদের বলেছি, গোলাপ গাছের ক্ষেত্রে কোনো নড়চড় কিন্তু হবে না।
খাবারটা তোমরা বুঝে দাও, খাবারের ওপর একটু কন্ট্রোল রাখো, কারণ এই সময় হচ্ছে গাছের গ্রোথিং টাইম, মানে এই সময় গাছ গ্রোথ নেবে। তো এখন এই মানে প্রচুর পরিমাণে খাবার দাবার দেওয়ার কোনো দরকার নেই। গাছে এমনি গাছ কিন্তু এনার্জি আছে গাছের মধ্যে, আর যেই বৃষ্টির জলে কিন্তু প্রচুর পরিমাণে ওর মানে উপাদান আছে যেগুলো গাছকে বড় করতে সাহায্য করবে। আরেকটা কথা কি, এই সময় কিন্তু গাছে ডাইব্যাক তোমরা দেখতে পাবে। ডাইব্যাক দেখতে পেলে চিন্তা করার কোনো দরকার নেই। তোমরা ঠিক যেখান থেকে ধরো, এই দেখো তোমাদের যদি সাপোজ দেখায় যে এই অংশটা, এইখানে দেখতেই পাচ্ছ একটা ডাইব্যাক মতো তোমরা দেখতে পাচ্ছ। এই যে সবুজ অংশটা আছে না, এই সবুজ অংশটা থেকে কিন্তু আমরা কাটবো। আমরা কিন্তু এই যে কালোটা শেষ হচ্ছে এই একদম মুখে মুখে কেটে দিলে তাহলে কিন্তু হবে না। আমরা ঠিক একটুখানি নিচে এইরকম একটা জায়গা থেকে কাটবো। কাটার পরেই কি করব না, আমরা এখানে ফাঙ্গিসাইড যেটা তোমাদের কাছে আছে সেটা কিন্তু লাগিয়ে দেবো। এটাই হচ্ছে ব্যাপার। কারণ দেখো, একবার যদি ফাঙ্গাসজনিত সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু গাছকে কোনোভাবে বাঁচাতে পারবে না। এবার দেখো আমার গাছে এইগুলো যদি দেখতে পাচ্ছ, এই যে এরকম দেখতে পাচ্ছ, এগুলোর কিছুই না, এগুলো সব গরমের জন্য। এত অত্যাধিক পরিমাণে গরম পড়েছে, তার জন্য কিন্তু এটা হয়েছে। আরেকটা কথা তোমাদের বলবো, যদি প্রচুর পরিমাণ বৃষ্টি হয় আর তোমাদের গাছে যদি জল নিকাশি ব্যবস্থা ভালো না থাকে, তাহলে আমি বলবো বর্ষার আগেই রিপোর্টিং করো, ঠিক আছে? কারণ বর্ষার সময় কোনো রকম রিপোর্টিং করা যাবে না। বাই চান্স যদি তখন গাছের গোড়ায় জল জমে যায়, তোমাদের গাছটা কিন্তু মারা যাবে। আর যদি এমন কোনো গাছ থাকে যে প্রচুর পরিমাণে জল পড়লে জল পাস আউট হতে সমস্যা হয়, তাহলে সেই ধরনের টবগুলোকে তোমাদের কিন্তু শেডের ভেতর রাখতে হবে। কারণ সেই গাছগুলোতে যদি অতিরিক্ত জল পড়ে, তাহলে তোমাদের গাছগুলো কিন্তু ফাঙ্গাসজনিত বা গোড়া পচা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে গাছটা কিন্তু মারা যাবে। এই সময় তোমরা যদি ভাবো যে একটা গাছ রিপোর্টিং করব, নতুন একটা গোলাপ গাছ এনেছি এটাকে রিপোর্ট করব, আমি বলবো যে বন্ধু কিছুদিন ওয়েট করে যাও, বর্ষাটা কাটতে দাও, তারপর গাছটা রিপোর্টিং করো। কেন বলছি, কারণ দেখো গোলাপ গাছ কিন্তু খুব সেন্সিটিভ গাছ, মানে ওর একটুখানি 19-20 হলেই কিন্তু গাছের ওপর এফেক্ট ফেলবে। তো তোমরা যদি এখন একটা গাছ রিপোর্টিং করো, আর বাই চান্স যদি সেই গাছে যেখানে বসালে মাটিটা ধরো ওয়েল ড্রেন না হয় বা জল বেশিক্ষণ গাছের গোড়ায় জমছে, তখন কি হবে না, তোমাদের কিন্তু গাছটা পুরো গোড়া পচে মারা যাবে। তো আমি বলবো এখন রিপোর্টিং করার দিকে যাওয়ার দরকার নেই। বর্ষাটা কেটে যাক, বর্ষাটা নর্মাল হোক, বৃষ্টিটা চলে যাক, তারপরে তোমরা গাছগুলো রিপোর্টিং করো। তার আগে কিন্তু করার দরকার নেই। যেমন দেখছো আমার কাছে একটা কিন্তু গোলাপ গাছ আছে, এই গাছটা কিন্তু আমি এখনও রিপোর্টিং করব না। আমি যদি এক্স্যাক্ট বলি, আমার ইচ্ছা আছে রথের সময়, যেই সময় রথ আছে সেই রথের সময় গাছটাকে রিপোর্টিং করা। তো দেখা যাক সেই সময় বর্ষা হয় কি হয় না। তো বর্ষার সময় একদমই রিপোর্টিং করতে যেও না। আর যেই পয়েন্টগুলো আমি তোমাদের বললাম সব কিছু, মানে আমি চেষ্টা করলাম তোমাদের সব কিছু বলে দেওয়ার। আর যেগুলো আমি করি সেগুলি তোমাদের বললাম, এমন কিছু বলিনি যেগুলো তোমরা করতে পারবে না। তোমাদের কাছে যেটা আছে, তোমাদের যেই ফাঙ্গিসাইড আছে, তোমাদের কাছে যেই পেস্টিসাইড আছে, যেটা আছে সেটাই দাও। আলাদা করে এক্ষুনি এটা কিনতে হবে, এক্ষুনি ওটা কিনতে হবে, মাথায় এই টেনশনটা আনবে না। যেটা আছে নিয়মিত দাও, ভালো করে দাও, তোমাদের গাছে কিন্তু কোনো ক্ষতি হবে না। গাছ এখন দেখবে গাছ খুব সুন্দর গ্রো করবে, বৃষ্টির জল পেয়ে গাছের চেহারাই পাল্টে যাবে। তো এই জিনিসগুলো মাথায় রাখো, তাহলেই দেখবে তোমাদের গোলাপ গাছ খুব সুন্দর থাকবে। আর বর্ষার পরে আমরা শীতের খুব কাছাকাছি চলে যাব, তখন কিন্তু প্রচুর গোলাপ ফুল তোমরা পাবে। তো এই ছিল যে টোটাল ভিডিও। আই হোপ ভিডিওটা তোমাদের ইউজফুল লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি কিন্তু এরকম ভিডিও রোজ সকাল 11টায় তোমাদের জন্য নিয়ে আসি। তো নতুন বন্ধুরা অবশ্যই তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। কালকে ঠিক সকাল 11টা আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টিল দেন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য আলবিদা।